ছোটখাটো একটা খাসি। মুরগি যে এত বড় বড় হয় এটা ধারণার বাইরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের অনেক সাবস্ক্রাইবার ভাইরা আমাদের কাছে অনুরোধ করেছেন যে আমরা যেন তাদের সাথে কিছু খামারের ভিডিও শেয়ার করি, কিছু ফার্মের ভিডিও শেয়ার করি। তো এর জন্যই আজকে মূলত ভিন্নধর্মী একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে আমরা তুলে ধরবো একজন তরুণ উদ্যোক্তা ভাইয়ের পোলট্রি ফার্মের ভিডিও, যেখানে বিশ্বের সব থেকে ছোট মুরগি থেকে শুরু করে বিশ্বের সব থেকে বড় মুরগি সহ প্রায় 27টি প্রজাতির মুরগি আছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। তো চলুন শুরু করা যাক। এটা হলো কোচিং। এটা একদম দেখতে ফুটবলের মতোই। আচ্ছা, কোচিন। জি, এগুলো কোচিং মুরগি। এগুলোর দাম কেমন আসে? এগুলো ওই সেম প্রাইস, এদের একটু কম। একটু কম? জি, 20 থেকে 25। 20-25 হাজার টাকা জোড়া। জি, মানে অ্যাডাল্টগুলো। জি। আচ্ছা, এটা কি অ্যাডাল্ট? না, এগুলো রানিং, এগুলো ডিম পাড়তেছে। ও আচ্ছা, রানিং। যথেষ্ট সুন্দর। পলিশ ক্যাপ, এগুলো মাথায় ঝুঁটি থাকে, এই জন্য এরা বিখ্যাত। আর বাবা, এটা ক্লিপ হতে পারে। মানে এরা হচ্ছে উপর থেকে দেখতে পায় না। না, কিন্তু এটা এদের বিশেষত্ব। কিন্তু ভেতর থেকে মানে নিচে হাত দিলেই আর কি এরা দেখতে পায়। অ্যাগ্রেসিভ খুব। আচ্ছা, এটাও পলিশ ক্যাপেরই জাত। এটা ওইটা ব্ল্যাকটা, এটা হোয়াইটটা। আচ্ছা, প্রাইস সেম? প্রাইস সেম, এদের একটু বেশি। আচ্ছা, এই পলিশ ক্যাপের দাম কীরকম? পলিশ ক্যাপের দাম এগুলোর কোয়ালিটি, সেরকম কোয়ালিটি হলে প্রায় 25 থেকে 30 হাজার। 25 থেকে 30 হাজার। আচ্ছা, জোড়া? মাঝারি সাইজ ওইগুলো 7,000। আচ্ছা, এগুলো হচ্ছে সিল্কি। সিল্কি, ইউরোপিয়ান সিল্কি। এদের 5টা করে নখ থাকে। আচ্ছা। আর এরা হচ্ছে, এদের গায়ের চামড়াটা একদম ফুল ব্ল্যাক। ফুল ব্ল্যাক? আচ্ছা, চামড়া ব্ল্যাক। জি। আচ্ছা, আর পশমটা মনে হয় অনেক স্মুথ, সুন্দর। দেখেন, হাত দিয়ে দেখেন, যথেষ্ট সুন্দর। আচ্ছা, মাথায় এরকম কেন এদের? এটা হচ্ছে মোরগ। ও আচ্ছা, মোরগদের এরকম এটা থাকে। বয়স্ক। আচ্ছা, বয়স্ক। এইগুলো বয়স কেমন? এগুলোর বয়স প্রায় 1 বছর পার। 1 বছর প্লাস। আচ্ছা, 1 বছর। এটার নাম? এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা। আমেরিকান ব্রাহ্মা। আচ্ছা, এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে বাপ ব্রাহ্মা, রেড কালার। রেড কালার। এগুলোর ওজন কেমন হয়? এটা সাইজ তো অনেক বড়। প্রাপ্তবয়স্ক হলে 8 থেকে 10 কেজি হয়। প্রাপ্তবয়স্ক 8 থেকে 10 কেজি। আচ্ছা, এগুলার এক জোড়ার দাম কত? এগুলো এক জোড়া অ্যাডাল্ট পেয়ার, ওইটা আপনি পাবেন হচ্ছে 30 থেকে 40 হাজার টাকায় এক জোড়া? হ্যাঁ, এদের আবার বিভিন্ন কোয়ালিটি আছে। এদের একটা কোয়ালিটি আছে খুব খাটো হয়, মানে ছোট হয়, কিন্তু এটা একদম অরিজিনাল আমেরিকান টাইপ। আমেরিকান। এটা হচ্ছে ওটা বাফ, এটা হচ্ছে লাইট কালারটা। এটা লাইট কালার। এটাও হচ্ছে তোমার ব্রাহ্মা? জি, এটাও ব্রাহ্মা। আচ্ছা, যথেষ্ট সুন্দর। এটারও ওজন কি ওরকম 8 থেকে 10 কেজি হয়? জি। এটার দাম কেমন? সেম? হ্যাঁ, এটাও সেম, প্রায় সেম, বেশি কম বেশি। এটা অনেক শান্ত। এর মাথার ঝুঁটিটা তো যথেষ্ট সুন্দর। আর এর পালকগুলো মার্কিং করা আছে, আগায় আগায় মার্কিং। এটা হচ্ছে গোল্ডেন সেভ ব্রাইট। গোল্ডেন সেভ ব্রাইট। শান্ত, অনেক শান্ত। শান্তশিষ্ট একটা মুরগি। এটার জোড়ার দাম কেমন? এগুলো 1 থেকে 10 দিনের বাচ্চা 3,000 টাকা জোড়া। 3,000 টাকা জোড়া? 1 থেকে 10 দিনের বাচ্চা? 1 দিনের বাচ্চা যেগুলো, এগুলো মোটামুটি 40 থেকে 45 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে।
আচ্ছা, মানে বড়গুলো। জি আচ্ছা, অ্যাডাল্ট। এরপরে ওইটার নাম কি? এটা ব্ল্যাকটা। আচ্ছা, ফ্রিজেল ব্ল্যাক। বাহ, যথেষ্ট সুন্দর। পশম অনেক উল্টো দিকে বাঁকানো। উল্টা দিকে বাঁকানো, হ্যাঁ, পশমগুলো উল্টা দিকে বাঁকানো। এটা এটা ব্ল্যাক। জি এটা হচ্ছে হোয়াইট। ওইটা হোয়াইট, এটা ব্ল্যাক। আচ্ছা, এটা পায়ের একদম নখ পর্যন্ত পশম। জি অনেক সুন্দর। এটার দামও কি সেম? এটা ওই হোয়াইটটার মতো 30 থেকে 40 হাজার টাকা জোড়া। আচ্ছা, এখানে এখানে তোমাদের মোট কয় প্রজাতির ইয়ে আছে, মানে মুরগি আছে? মোট এখন বর্তমানে আছে 28 প্রজাতির মুরগি। 28 প্রজাতির। এই যে বাবা, সকালবেলা ডাকাডাকি শুরু করে দিছে। এই মুরগিটার নাম কি? এটা হচ্ছে বারবুডিয়ান ভার। বারবুডিয়ান ভার। আচ্ছা, এটার দাম কিরকম? এটার দাম, এগুলো তো আমরা রানিং সহজে কেউ বেচতে চায় না। হ্যাঁ হ্যাঁ, এগুলোর 2 থেকে 3 মাসের বাচ্চা পাওয়া যায় 6000 টাকা জোড়া। 6000 টাকা জোড়া। এখানে একটা মেল, একটা ফিমেল। আচ্ছা, সুন্দর। তারপরে এইটা? এটা হচ্ছে রোজ কম্বো। রোজ কম্বো। এইটার ঝুঁটিটা দেখেন। এটা ঝুঁটিটা যথেষ্ট সুন্দর বাবা, পেছনের দিকে তরোয়ালের মতো। জি এখানে এখানে যতগুলো আছে সবারই তো একটা মেল একটা ফিমেল আছে। জি, একটা মেল জোড়া। আচ্ছা, এইটা। আচ্ছা, এইটার? এটা কোচিন। কোচিন। এটা কোচিন, এটা বেনথাম। আচ্ছা, এগুলো ফুটবলের মধ্যে এটা একটু বেশি, এটা একদম আচ্ছা। ফুটবল। এটার দাম কেমন আসবে? এটাও 25 থেকে 30 হাজার টাকা জোড়া অ্যাডাল্ট। আচ্ছা, তো এরপরে আমরা এখানে আসতেছি। এইটাও কোচিন? এটা বেনথাম। বেনথাম। আচ্ছা, এই বেনথামের এটাতে একদম আসলেই ফুটবলের মতো, মানে গোল। জি, এটা পশমের জন্য কি এরকম গোল দেখায়? না, এই যে স্বাস্থ্যই এরকম গোল। আচ্ছা, এই বেনথামের এটার দাম কিরকম আসবে? এটাও 25 থেকে 30 হাজার। 25 থেকে 30 হাজার। আচ্ছা, তারপরে এই যে এগুলো তো এগুলো বিশ্বের সবচেয়ে ছোট মুরগি। ছোট মুরগি, বিশ্বের সব থেকে ছোট মুরগি। জি, আচ্ছা, এটার নাম কি? এটার নাম হচ্ছে মালয়েশিয়ান শো সেরেমা। আচ্ছা, মালয়েশিয়ান শো। বাবা, এগুলার এক এক জোড়ার কেমন দাম আসবে? এগুলো এক এক জোড়ার দাম কোয়ালিটির উপর ডিপেন্ড করে 15 থেকে 40 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আচ্ছা, বুক ফুলায় দাঁড়ায় আছে। সুন্দর। তারপরে এটার নাম হচ্ছে পাটরাকে। বেডের মাথার ঝুঁকিটা 2 ভাগে ভাগ থাকে। মাথার ঝুঁটি 2 ভাগে ভাগ থাকে। আচ্ছা, আমরা যদি একটু দেখার চেষ্টা করি মাথার ঝুঁটি, একটু এদিকে ঘুরো। ও হ্যাঁ, দেখা যাচ্ছে 2 ভাগে বিভক্ত। এটার দাম কেমন আসে? এটার দাম ওই সেম প্রাইস 15 থেকে এটা 20 হাজার টাকা জোড়া পাওয়া যায় অ্যাডাল্ট। আচ্ছা, এগুলো তো হচ্ছে কেউ বিক্রি করতে চায় না। বিক্রি করতে চায় না আসলে। আচ্ছা, ছোটখাটো একটা খাসির মতো আর কি। এরা আত্মরক্ষার চেষ্টা করতেছে, এরকম পেছনের দিকে ফেলে। বাপরে, ছোটখাটো একটা খাসি। মুরগি যে এত বড় বড় হয় এটা ধারণার বাইরে।
কি সাবস্ক্রাইবারদের একটু হাই বলে দাও।